এটাই হলো পৃথিবীর সবচেয়ে বড় ট্র্যাক্টর, যার দাম শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। এই বড় ট্র্যাক্টরটির নাম হলো বিগ বার্ড 747। এই ট্র্যাক্টরটি এতটাই শক্তিশালী যে এটি প্রায় 20টা ট্র্যাক্টরের কাজ একাই করে দিতে পারে। যেখানে একটা সাধারণ ট্র্যাক্টরের শক্তি 45 থেকে 50 এইচপি হয়ে থাকে, সেখানে এই ট্র্যাক্টরটির শক্তি প্রায় 1100 হর্স পাওয়ার, যেটা সাধারণ ট্র্যাক্টরের থেকে 25 গুণ বেশি শক্তিশালী। এই ট্র্যাক্টরটি তৈরি করা হয়েছিল 1979 সালে, আর তখন থেকে আজ পর্যন্ত এমন ট্র্যাক্টর আর কখনো তৈরি করা হয়নি। ফলে 1979 সাল থেকে এখনো পর্যন্ত এটি হলো পৃথিবীর সবচেয়ে বড় ট্র্যাক্টর। এই ট্র্যাক্টরটির বর্তমান মূল্য $3 লাখ বেশি, যেটা বাংলাদেশ এবং ভারতীয় টাকায় কত হবে অবশ্যই জানাবেন।